everyone, welcome to my channel Rose GSD. সো আজকে আমার টপিক হচ্ছে যে ফিডিং গাইডলাইন বা আপনার যে ফিডিং শিডিউল আছে যে ডগ বা পাপিজের সেটা নিয়ে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে একদম পুরোপুরি দেখতে থাকুন, কারণ এখানে আমি যে ইনফরমেশনটা আজকে শেয়ার করব সেটা যারা নিউ পেট ওনার্স তাদের জন্য তো খুবই হেল্পফুল। তাছাড়াও যারা এমনিতে বাড়িতে পেট রেখে থাকেন তো তারাও এখান থেকে অনেকটা হেল্প পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, তো স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড তোমার সাবস্ক্রাইব করে দিয়ে একটা বেল আইকন আছে সেটাকে প্রেস করতে ভুলবেন না, কারণ আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য ওই বেল আইকনটিকে অবশ্যই আপনাদেরকে প্রেস করতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, তো ভিডিওটা দেখতে থাকুন। চলো। ফার্স্টে যেটা বলবো যে আপনি একটা পাপিকে বাড়িতে নিয়ে এলেন, একদম ছোট থেকে আপনার যে পাপি আপনি বাড়িতে নিয়ে আসছেন, তো সেখান থেকে একদম অ্যাডাল্ট বয়স অবধি যে ফিডিং গাইডলাইন আছে, আপনি কি খাবার দেবেন, ঠিক আছে, অ্যান্ড সেটা শিডিউল কি হবে, সেটা আমি আজকে পুরোপুরি আপনাদের সাথে ডিসকাস করছি। তো প্রথমে আমি চলে আসি যে একটা পাপিজ আপনি বাড়িতে নিয়ে আসছেন, সেটার এজ হতে পারে আপনার 1 মাস মানে 30 দিন বা 40 দিন বয়স হতে পারে। তো সেরকম বয়সে আপনি তাকে এনে ফার্স্ট কি খাবারটা খাওয়াবেন। তো ফার্স্টে আমি বলে রাখি যে আপনি একটা কথা, আপনি যখন কোনো পাপিজকে বাড়িতে নিয়ে আসছেন ছোট অবস্থায়, তো যেখান থেকে আপনি নিয়ে আসছেন কারো কাছ থেকে অ্যাডপ্ট করতে পারেন বা কোনো ব্রিডারের কাছ থেকে সেটা কিনে আনছেন, তো যেখান থেকেই আনছেন না কেন তাকে আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন যে তার এখন ফিডিং হ্যাবিট কী আছে, তাকে কি খাবার প্রোভাইড করা হচ্ছে। তো যদি একদম বাচ্চা হয়ে থাকে সে অবশ্যই হচ্ছে যে মায়ের দুধ খাচ্ছে, ঠিক আছে, তো মায়ের দুধ খেয়ে সে আসছে হতে পারে সেটাই। আর আপনি যদি মোটামুটি একটু 40 ডেজ বা 45 ডেজে নিচ্ছেন তাহলে মাদার মানে ফিড যেটা আপনার মায়ের দুধ আছে, তো সেটা ছাড়াও আপনার অন্য খাবার ব্রিডাররা দিয়ে থাকে জেনারেলি। তো ওটা কি দিচ্ছে সেটা আগে জানবেন, কারণ হচ্ছে হট করে আপনি একটা ব্রিডার খাবার দিচ্ছিল সেটা আপনি বাড়িতে নিয়ে এসে অন্য একটা খাবার দিয়ে দিলেন তাকে, তো সেটা কিন্তু আপনার পাপিস কিন্তু সহ্য করতে পারবে না। দেখবেন লুজ পটি হচ্ছে, লুজ মোশন, তারপরে বমিটিং, তো আপনি কিন্তু টেনশনে পড়তে পারেন। আর যদি ফার্স্ট পেট ওনার হন তাহলে তো অবশ্যই টেনশনে পড়বেন, কারণ মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাকে শেয়ার করছি, কারণ আমি যখন ফার্স্ট পেট নিয়েছিলাম আমারও কিন্তু সেম অবস্থা হয়েছিল। অ্যান্ড তার জন্য আমি অনেক ভেটেরিনারি ডক্টরস আছে, ইন্টারনেট আছে, সব জায়গা আমি ঘুরেছি অ্যান্ড প্রচণ্ড কনফিউজ হয়ে গেছিলাম। অ্যান্ড রোজকেও সেরকমভাবে আমি প্রচুর ওষুধ খাইয়েছিলাম। তো সেটা ভুল করবেন না, ঠিক আছে, ওষুধ আপনি একদমই চেষ্টা করবেন যাতে কম খাওয়াতে হয়, ঠিক আছে, যেগুলো দরকার সেটা তো খাওয়াতেই হবে, কিন্তু একদম যাতে ফুড মানে খাবারটা যাতে ঠিকঠাক পাই, একদম কোয়ালিটি ফুড, তাহলে কী হবে না, বেশি ওষুধ খাওয়াতে হবে না আপনাকে। অ্যান্ড তাদের গ্রোথও আপনি দেখতে পারবেন খুব তাড়াতাড়ি হচ্ছে। তো তার জন্যই বলি যে ফার্স্ট ব্রিডার যেটা দিচ্ছে সেই খাবারটা জানলেন, অ্যান্ড তারপর আপনি বাড়িতে যখন নিয়ে এলেন সেই ব্রিডারের খাবারটাই আপনি অল্প অল্প করে দেবেন, তার সাথে যে নিউ ফুডটা সেটাকে আস্তে আস্তে ওর সাথে অ্যাড করতে থাকবেন। মানে সাপোজ আপনি যদি বাড়িতে নিয়ে এসে ফার্স্ট দিন যে বাপিটাকে আপনি খাবার দেবেন সেটা আমি আপনাকে বলে রাখি 5 বার খাবার দিতে হবে, যদি ওর এজ 1 মাস থেকে 3 মাস বয়স অবধি, ঠিক আছে, আমি আগেও বলেছিলাম 1 মাস থেকে 3 মাস বয়স অবধি তাকে দিনে 5 বার খাবার দিতে হয়। তো 5 বার আপনি কি করবেন, যে খাবারটা আপনি দিচ্ছেন, যে সেই খাবারের সাথে আপনি যে নিউ ফুডটা ওকে দেবেন, সেটা ব্রিডারের যে খাবারটা আপনার যেখান থেকে বা যেখান থেকে এসছে তার যে খাবারটা তার সেটা আপনি ফার্স্ট 25% দিলেন, তার সাথে নিউ আপনার যে খাবারটা ওটার সাথে মিক্স করে দিলেন, তারপরে 25% প্রথম দিন দিলেন, তারপরে ওটা 50% হলো, তারপর দিন 75, তারপর 100%, মানে পুরোপুরি আপনার খাবারটাই কনভার্ট করবেন। এভাবে আস্তে আস্তে খাবারগুলো কিন্তু চেঞ্জ করবেন। এটা পাপিজ হোক বা আপনি যখন চাইলে আপনি যখন কোনো ডগ ফুড হোক বা হোম ফুড হোক সেখান থেকে আপনি চেঞ্জ করে আবার একটা নতুন ফুডে কনভার্ট করবেন, তখনও কিন্তু এই প্রসেসটা আপনি ফলো করবেন। এটা অবশ্যই আপনি যখন কোনো ডগ ফুড কিনবেন তার পিছনে কিন্তু অবশ্যই লেখা থাকে, দেখবেন ওটা ভালো করে পড়বেন, যে নতুন ফুডে কনভার্ট করতে গেলে সেটাতে অবশ্যই প্রথমে কি করতে হয় যে আপনার
25%, মানে অল্প, মানে খাবারে একদম 1/4 ভাগ প্রথমবার দিতে হয়। তারপরে ওটা আপনি 50% দিলেন, তারপরে 75, তারপরে পুরোপুরি 100%-এ কনভার্ট করবেন। তাহলে কিন্তু ওরা ওটাকে অ্যাবজর্ব করতে পারে না, ওদের কিন্তু ওটা ইনডাইজেশন হয়ে যায়। ঠিক আছে? তো এইটা অবশ্যই ফলো করবেন। তো বলে রাখি, এত কথা না বাড়িয়ে প্রথমেই আপনাদেরকে বলি যেটা, যে ফার্স্ট ওকে নিয়ে এলেন ব্রিডারের কাছ থেকে, তো এটা জানলেন কীভাবে। তো আপনি যে নতুন ফুডটা আপনি ওকে ইন্ট্রোডিউস করবেন, সেই খাবারটা হচ্ছে যে কোনো স্যারেল্যাক। ঠিক আছে? স্যারেল্যাক আপনার হিউম্যান যে স্যারেল্যাক আছে সেটা তো আপনি যে কোনো মার্কেটে পেয়ে যাবেন, সেটা দিতে পারেন। বা আমি বলবো ওদের মানে পাপিস বা মানে ভেটেরিনারি যে আপনার ডগসদের জন্য, অ্যাকচুয়ালি ডগস বা পাপিসদের জন্য একটা স্যারেল্যাক হয়ে থাকে, যেরকম পাপস্টার্ট হলো বা আপনার স্যামোলেক হলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আপনার যে কোনো পেট শপে। ঠিক আছে? তো স্যামোলেক হোক বা আপনি পাপস্টার্ট হোক, যে কোনো, আমি কোনো একটা যে কোনো ব্র্যান্ডকে আমি প্রমোট করছি না, যে কোনো ব্র্যান্ডই আপনি দিতে পারেন। বা আমাদের হিউম্যানদের যে স্যারেল্যাক আছে সেটাও আপনি দিতে পারেন স্ট্রবেরি ফ্লেভারে। ঠিক আছে? ওইটা ওদেরকে কি করবেন, একটা গরম জল করবেন, ঠিক আছে, উষ্ণ গরম জলে আপনি 1 চামচ কি 1.5 চামচ ওইটার মধ্যে ভালো করে গুলে দেবেন, নিয়ে ওকে ওটা খাবারটা দেবেন। ঠিক আছে? বেশি নয় কিন্তু, একেবারে এলো নিয়ে 1 বাটি ওকে খাবার দিয়ে দিলেন, নিয়ে পেট ভরে গেল, এরকম নয়। 5 বার কেন দিতে বলেছি, অল্প অল্প করে খাবার দেবেন বারে বারে। ঠিক আছে? যখন ও ছোটো থাকবে। তো 5 বার ওকে দিনে খাবার দেবেন, আর গ্যাপ একটা রাখবেন, 3 ঘন্টার গ্যাপ হলে 3 ঘন্টার গ্যাপে গ্যাপে একটা শিডিউল করলেন, মানে সকালে আপনি 7টায় খাবার দিলেন, তারপরে নেক্সট আপনি দেবেন 3 ঘন্টা পর, যদি হয় তাহলে 10টায়, 10টার পর 3 ঘন্টা মানে একটা, একটার পর আবার 3 ঘন্টা মানে 4টে, আবার 3 ঘন্টা মানে রাতে 7টা। তো এরকমভাবে চলবে। ঠিক আছে? আপনি যদি 4 ঘন্টার গ্যাপে দেন তাহলে সেভাবে 4 ঘন্টার গ্যাপে দেবেন। আর আমি এগেন বলছি যে আমি আপনাকে বলেছিলাম আগের যে আপনি টাইমিংসগুলো বা কবার ফুড দিতে হবে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে। সেটা আমার ভিডিও প্লেলিস্টে হোক বা আপনার আমার যে ভিডিও আছে সেইখানে গিয়ে আপনি দেখে নিতে পারেন, যে টাইমিংসগুলো কবার ফুড দেবেন বা কখন দিতে হয়, সেটা নিয়ে আমি একটা অলরেডি ভিডিও করে নিয়েছি। ঠিক আছে? ডেসক্রিপশনে ওর লিঙ্কটা দিয়ে দেবো, ওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো কি বললাম, যে আপনাদের ওই একটা শিডিউল বানিয়ে দেবেন। ঠিক আছে? যে সকালে আপনি ফার্স্ট দিলেন, তারপরে হচ্ছে এরকমভাবে 4 ঘন্টার গ্যাপে বা 3 ঘন্টার গ্যাপে একটা শিডিউল করে নিলেন। আর রাতে যে খাবারটা দেবেন, সেটা লাস্ট যে মিলটা আপনি ওকে প্রোভাইড করছেন, সেটা অবশ্যই একটু বেশি দেবেন। দিনে যে যতবার খাবার দিয়েছেন 4 বার, তার থেকে একটু বেশি, কারণ রাত আর সকালে যে গ্যাপটা না, সেটা কিন্তু বেশি হয়ে যায়। তার জন্য কি হয়ে যায়, ওদের স্টোমাক খালি হয়ে যায়, অ্যান্ড বাইল ডাক্ট সিক্রেশনটা কিন্তু বেশি হয়। তার জন্য অনেক সময় দেখবেন ভোরের দিকে ওরা বমি করে। ঠিক আছে? ইয়েলোইশ টাইপের বা ফোম টাইপের একটা বমি করে থাকে, সেটা কিন্তু ওই আপনার স্টোমাক খালি হয়ে গিয়ে বাইল ডাক্ট সিক্রেশনটা বেশি হয়, ওটাকে ওরা বার করে দেয়। তো ওইটার জন্যই তো রাতে যদি আপনি একটু বেশি করে খাবার দেন আর সকালে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেন, তাহলে কিন্তু এই বমিটা কিন্তু হবে না, আর টেনশন হবে না আপনাদের। ঠিক আছে? তো এর জন্য কোনো মেডিসিন অনডেম বা জোফার এগুলো দেওয়ার কোনো দরকার নেই। ঠিক আছে? আপনাদেরকে এটা বলে রাখলাম। এটা নিয়েও অলরেডি আমি ভিডিও করেছি, সেটা আপনি দেখে নেবেন কেন এই বমিটা হয়। সেটাও আমার ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। তো ফার্স্ট কি বললাম, পাপস্টার্ট খাওয়াবেন, অ্যান্ড পাপস্টার্টটা এসেই ওকে 1 প্যাকেট আপনি খাইয়ে দিলেন। ঠিক আছে? মানে 1 প্যাকেট যে আপনার যদিন চললো আর কি, সেই পাপস্টার্ট চলতে চলতেই মোটামুটি আপনার ধরুন 2.5 মাস বয়স বা 3 মাসের কাছাকাছি আসছে বয়সটা, মানে 90 দিনের মোটামুটি 50 ডেজ পেরিয়ে গেলেই অল্প অল্প করে এবারে স্টার্টার ফুডে আপনি কনভার্ট করে যাবেন। ঠিক আছে? 50 দিন আপনি ওকে ওই শুধুমাত্র স্যামোলেক বা পাপস্টার্টের উপর রাখলেন, কারণ ও তো মায়ের দুধ খেয়ে আসছে। তো সেটা আপনাকে প্রথমে কিন্তু এগুলোই দিতে হবে, এটা মায়ের দুধের মানে অল্টারনেটিভ আপনি খাবার বলতে পারেন, ওর জন্য এটা দেওয়া হয়। তো ওইটা দেওয়ার পরে আপনি ওই স্যামোলেক বা পাপস্টার্ট যেটা দিচ্ছেন বা স্যারেল্যাক, তার সাথে অল্প অল্প করে, যদি আপনি দিনে 3 বার ওইটা দিচ্ছেন স্যারেল্যাক বা হচ্ছে পাপস্টার্ট, তাহলে 2 বার আপনি স্টার্টার ফুড অ্যাড করলেন। এবারে আপনি বলবেন যে নতুন যদি কেউ হয় যে স্টার্টার আবার কি, স্টার্টার হচ্ছে মার্কেটে অনেক রকম অ্যাভেলেবেল আছে। তো যেরকম আমি পেডিগ্রি থেকে শুরু করি, তো পেডিগ্রি প্রো আছে স্টার্টার ফুড, মাদার অ্যান্ড পাপ। অ্যান্ড তারপরে রয়্যাল ক্যানিন আছে, সেটা খুবই ভালো, আমি অলরেডি বলে থাকি। জার্মান শেপার্ড বা যে কোনো যে লার্জ ব্রিড হয়ে থাকে তাদের জন্য অবশ্যই আছে আপনার রয়্যাল ক্যানিন, কিন্তু অনেকেই এটার দাম অনেকটা বেশি বলে অ্যাভেল করতে পারে না। বাট আমি বলবো যে ওষুধের পিছনে খরচার থেকে আপনার খাবারের পিছনে বেশি করে খরচা করুন, তাহলে আপনার ওষুধের পিছনে কিন্তু খরচা হবে না, আর আপনাদের যে পাপি বা ডগ যেই থাকবে কিন্তু খুবই হেলদি হবে, আর আপনাদের কিন্তু পরবর্তীকালে ভাবতে হবে না। তার জন্য প্রথমে যে খাবারটা ওকে কিন্তু একটু কস্টলি হলেও ভালো রকমের দেবেন, কারণ আমি নিজে ভুক্তভোগী এর জন্য। ঠিক আছে? কারণ আমিও এরকম এটা নিয়ে কম্প্রোমাইজ করতে গিয়ে আমার কিন্তু প্রচুর ভুগতে হয়েছে, অ্যান্ড ইনফ্যাক্ট এখন অবধি ভুগছি। তো তার জন্য অবশ্যই খাবারটা ভালো মতো প্রোভাইড করবেন। আমি তো বলবো যে রয়্যাল ক্যানিন দিয়ে স্টার্ট করতে পারেন, রয়্যাল ক্যানিন যে স্টার্টার হয়ে থাকে
যদি না পারেন তাহলে তাছাড়াও আমাদের ইন্ডিয়ান কোম্পানি আছে ড্রুলস। তো ড্রুলসের আপনার যে ফোকাস আছে সেটাও কিন্তু খুবই ভালো, সেটারও স্টার্টার আছে, সেটাও আপনি প্রোভাইড করবেন। অ্যান্ড একটা জিনিস দেখে নেবেন যে প্রোটিন কন্টেন্ট কত আছে, প্রোটিন অ্যান্ড ফ্যাট। প্রোটিন কিন্তু আপনাকে বেশি পরিমাণে দিতে হবে, কারণ বাচ্চা তো তার গ্রোথের জন্য অবশ্যই প্রোটিন কিন্তু আপনাকে বেশি দিতে হবে, অ্যান্ড স্টার্টারে কিন্তু প্রোটিন কন্টেন্ট বেশি থাকে। তো আমি কিছু ব্র্যান্ড আপনাদেরকে রেকমেন্ড করছি, যেরকম আমি কিন্তু কোনো ব্র্যান্ড থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না কিন্তু, বাট আমি রেকমেন্ড করছি আপনাদেরকে, কারণ এই কারণেই যে এটার রেজাল্ট খুব ভালো অ্যান্ড খাইয়ে আপনাদের যথেষ্ট হেল্পফুল হতে পারে। তো ফার্স্ট হচ্ছে আপনার যেটা বললাম যে রয়্যাল ক্যানিং, অ্যান্ড যদি সেটা অ্যাভেল নাও করতে পারেন, সেটা অল্টারনেটিভ সেম আপনি পেয়ে যাবেন কিন্তু ফোকাসের মধ্যে। অ্যান্ড সেটাও যদি না পারেন আপনি পেডিগ্রি প্রো খাওয়াতে পারেন, ঠিক আছে। অনেকে পেডিগ্রি প্রো শ্যুট করে না, কারণ বাই প্রোডাক্ট থাকে। তো তাছাড়াও আপনি রিয়েল চিকেন আপনি পেয়ে যাচ্ছেন ফোকাসে, কোনো গ্রেন ফ্রি। ওকে, তো গ্রেন ফ্রি এই ফর্মুলাটা দিচ্ছে কারণ আপনার এটা ওদের বিভিন্ন রকম গ্রেন যেগুলো হয়ে থাকে, রাইস বা হুইট, এগুলোতে কী হয় না, ওদের অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে, দেখবেন আপনারা চুলকাচ্ছে, লাল লাল হয়ে যায়, ঠিক আছে, ইনফেকশন। তো বাচ্চাদের লোম উঠতে থাকে। তো তার জন্য আপনি গ্রেন ফ্রি ফর্মুলা যে কোনো ডগ ফুড, যেরকম রয়্যাল ক্যানিন হোক বা ফোকাস, এগুলো দিলে আপনি ছোটো থেকেই দেখতে পারবেন কত সুন্দর ওরা রয়েছে, ওদের এইসব সমস্যাগুলো হবে না। তাছাড়াও আরও ভেট প্রো আছে, ঠিক আছে। ভেট প্রো পাপি যে স্টার্টার, সেটা দিয়েও শুরু করতে পারেন, সেটাও ভালো রুলসের। তো এগুলো মোটামুটি খুবই ভালো। আপনি ফার্স্টে কিন্তু শুরু করতে পারেন, ঠিক আছে। রুলসের নর্মাল স্টার্টারটাও আছে কিন্তু, তো সেটা আমি রেকমেন্ড করবো না। তার থেকে আপনি ফোকাসটা অবশ্যই খাওয়াবেন ফার্স্টে। ওকে, তো সেটা দিয়ে আপনি স্টার্ট করলেন, অ্যান্ড সেটা মোটামুটি 3 মাস অবধি স্টার্টারটা চলছে। অ্যান্ড 3 মাস অবধি স্টার্টারটা মানে 90 দিন বয়স হয়ে গেছে। তো 90 দিন বয়স অবধি আপনি কী করলেন, এই স্টার্টারটা শুরু করলেন, এবং 50-60 দিনের বয়সে আপনি কী করলেন, স্যামোলেক যে বা সেরেল্যাক যেটা চলছিল সেটাকে বন্ধ করে দিলেন। মানে বন্ধ করে দিয়ে সেটা আপনি স্টার্টার ফুডে আপনি কন্টিনিউ রাখলেন 5 বার। তো এটা চলতে চলতে আপনার মোটামুটি যখন ওর বয়স 3 মাস হয়ে যাবে, 90 দিন, তখন আপনি আস্তে আস্তে হোম ফুড নিয়ে আসবেন, ঠিক আছে। মানে ডগ ফুড তো অবশ্যই চলবে, অ্যান্ড ডগ ফুডের সাথে আপনি অল্প অল্প করে হোম ফুডে কনভার্ট হবেন। অ্যান্ড 3 মাস বয়সের পর থেকে ওকে তখন দিনে 4বারও খাবার দিতে পারেন, ঠিক আছে। অ্যান্ড 4বার খাওয়ার তখন আপনি 2বার হোম ফুড দিলেন আর 2বার হচ্ছে ডগ ফুড দিলেন, ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে এবারে বলবেন যে হোম ফুড কী দেওয়া যায় ওকে। আপনাদেরকে বলি, হোম ফুডে আপনার সবথেকে বেস্ট হচ্ছে ওদের রাইস অ্যান্ড চিকেন। নর্মাল বয়েল রাইস অ্যান্ড চিকেনটাকে আপনি অল্প হলুদ দিয়ে বয়েল করে নেবেন, ঠিক আছে। যেটা হলুদটা আপনার, আমি আগেও বলেছি যে অ্যান্টিসেপটিকের কাজ করে। সেই হোম ফুডের রেসিপিও আপনি আমার ডেসক্রিপশন আমি দিয়ে দেবো লিঙ্কটা, সেটা পেয়ে যাবেন কীভাবে হোম ফুড প্রিপেয়ার করতে হয় ওদের জন্য। সেটা আপনি দেখে নেবেন। তো হোম ফুডের জন্য কী কী দিতে হয়, জেনারেলি আপনি বয়েল চিকেন অ্যান্ড রাইস খুবই ভালো, সেটা আপনি প্রথমে যখন বাচ্চা 3 মাস বয়স থাকবে তখন এটাই দেবেন। তারপর আস্তে আস্তে তার সাথে এই ভেজিটেবলস অ্যাড করবেন। এবারে কি বলবেন যে কী কী ভেজিটেবলস দেবেন, তো তার মধ্যে বলবো ক্যারেট, মানে গাজর। গাজর দেবেন আপনি ওকে সেদ্ধ করে। তাছাড়াও আপনি গাজর ছাড়াও বিনস দিতে পারেন, ঠিক আছে। অল্প পেঁপে দিতে পারেন, আলু দিতে পারেন। নর্মাল আলুতে জেনারেলি গ্যাস হয়ে থাকে, তো তার জন্য আপনি সুইট পটেটো যেটা হয়ে থাকে, রাঙালু, সেটাও অ্যাড করতে পারেন, ঠিক আছে। অ্যান্ড তারপরে পাম্পকিন মানে হচ্ছে কুমড়ো। কুমড়ো কিন্তু ওদের পক্ষে খুবই ভালো। তো কুমড়োতে মধ্যে প্রচুর ভিটামিনস থাকে, তারপরে ওদের কোটটাও ভালো হয় কুমড়োতে, শাইনি কোট হয়ে থাকে। তো কোট আপনি কুমড়োটাও উইকে আপনি 2-3 বার দিতে পারেন। কিন্তু একটা কথা বলে রাখি, যদি ওদের পটি লুজ হয়ে থাকে তার জন্য কিন্তু কুমড়ো তখন কিন্তু স্টপ করবেন, ঠিক আছে। কারণ ওটাতে পটিটা খুব কিন্তু একটু লুজ করে দেয়। তো আপনি কুমড়ো, তারপরে আলু, তারপরে রাঙালু, তারপরে গাজর, বিনস, ঠিক আছে। এই সবগুলো আপনি ভেজিটেবলস হিসেবে কিন্তু ইউজ করতেই পারেন, খুবই ভালো, ঠিক আছে। আর নরমালি আর আপনি চিকেন রাইস দিন, বা তার সাথে আপনি মাছ দিলেন, ফিশের মধ্যে কোনো সামুদ্রিক মাছ কখনোই দেবেন না, কারণ ওর মধ্যে নুন থাকে। নুন কিন্তু ওদের জন্য খুবই খারাপ। তো তার জন্য আপনি চেষ্টা করবেন যে যে রুই মাছ আছে, রুই মাছ দিতে পারেন। কাঁটা, মানে প্রথমে আপনি যেটাই দেবেন না কেন, কাঁটা বা বোনলেস, ঠিক আছে। আপনি চিকেন দিলেও সেটা কিন্তু বোনলেস দেবেন, যতক্ষণ না ওর 6 মাস বয়স হচ্ছে। আর কাঁটা মাছ দিলেও কিন্তু কাঁটা বেছে দেবেন, ঠিক আছে। 6 মাস বয়স অবধি কিন্তু কাঁটা ছাড়াই কিন্তু ওদেরকে দেবেন, ঠিক আছে। কারণ ওদের দাঁত তো তখন অবধি পড়ে না, মোটা দাঁত বেরোয় না, তো ওইটাকে কিন্তু ও ঠিক করে চিউ করে খেতে পারবে না, আর গলায় আটকে যাবে, ঠিক আছে, বা ইন্টেস্টিনাল ইনফেকশন হতে পারে। তো তার জন্য আপনি ওটাকে বোনলেস বা কাটা ছাড়া মাছ যেগুলো দেবেন, তো মাছের মধ্যে আপনি রুই, কাতলা, বা আপনি চারাপোনাও দিতে পারেন, ঠিক আছে। তো সেগুলো কিন্তু ওদের পক্ষে খুব ভালো, অ্যান্ড প্রোটিন সোর্সও খুব ভালো। অ্যান্ড ডিম কখনোই দেবেন না, ঠিক আছে। আমি বলবো না যে সাদা অংশটাও আপনি প্রোভাইড করবেন না, ডিম।
আপনি মাছ দিন, মাংস দিন, মানে মাংসের মধ্যে চিকেন, নট মাটন, ঠিক আছে? আর তার সাথে ভেজিটেবলস দিন, ঠিক আছে? এইগুলো আপনি হোম ফুডের মধ্যে দিতে পারেন রাইসের সাথে, অ্যান্ড এটা চলবে, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই আরেকটা কথা বলি, কার্ড মানে দই। দই কিন্তু ওদের জন্য খুবই ভালো, অ্যান্ড সেটা কিন্তু নর্মাল করে, নর্মাল টেম্পারেচারে আসার পর কিন্তু দইটা দেবেন। আপনি ঠান্ডা ফ্রিজের দইটা দেবেন না, আর বাসি দইও দেবেন না। একদম মার্কেট থেকে কিনে এনে দই ওদেরকে দই ভাত দিতেই পারেন মাঝে মাঝে, ঠিক আছে? যখন ওদের পেট খারাপ হয়, পটি লুজ হচ্ছে, বমি হচ্ছে, তখন কিন্তু দইটা দিতে পারেন। অ্যান্ড চিকেন রাইসটাও কিন্তু তখন দিতে পারেন, ওদের জন্য খুবই ভালো, ওরা খুব তাড়াতাড়ি ডাইজেস্ট করে নিতে পারে। তো এভাবে অল্টারনেট করে আপনি দই ভাত কোনো দিন দিলেন, বা ভেজিটেবলস রাইস দিলেন, কোনো দিন হচ্ছে চিকেন রাইস দিলেন, এভাবে অল্টারনেট করে কিন্তু দিতে থাকবেন। কিন্তু এই যে গণ্ডি যেটা বললাম, যে এই যে কয়েকটা ফুডের মেনু, ঠিক আছে, এইগুলো যেন চেঞ্জ না হয়ে থাকে বারে বারে, ঠিক আছে? ডগ ফুড আপনি যদি একটা ব্র্যান্ড ফার্স্ট স্টার্ট করলেন, সেটা কিন্তু চেঞ্জ আর করবেন না। যদি রয়্যাল ক্যানিন এফোর্ড করতে পারেন, তো প্রথম থেকেই রয়্যাল ক্যানিনই চালাবেন সারা জীবন, যতদিন বাঁচবে। না, এইটুকু বলবো যে 1 বছরের পর থেকে ওদেরকে হোম ফুডে পুরোপুরি কনভার্টও করে দিতে পারেন, ঠিক আছে? কিন্তু আপনি আজ রয়্যাল ক্যানিন, কাল ফোকাস, কালকে ড্রুলস, এইভাবে কিন্তু চেঞ্জ করবেন না। তাহলে কিন্তু আপনাদের যে আপনার পাপি আছে, সে বুঝে যাবে যে আমাকে কিন্তু মালিক বারবার বিভিন্ন ভ্যারাইটিস খাবার দিচ্ছে, তো ওরা কিন্তু চুজি হয়ে যাবে। আর তখন কিন্তু আপনাদেরই মুশকিল হবে, তখন কিন্তু ও কিন্তু খাবার খাবে না, ভ্যারাইটিস, রোজ ভ্যারাইটি চাইবে। আজকে এই রয়্যাল ক্যানিন দিচ্ছেন, কালকে আবার দেখবেন খাবে না, আবার আপনাকে নতুন কিছু দিতে হবে। তো তার থেকে ভালো আপনি যদি ফার্স্ট যেটা এফোর্ড করতে পারবেন সেটা ডিসাইড করুন, একটা ডগ ফুড কিনুন, অ্যান্ড তার সাথে আপনি যে হোম ফুডটা দেবেন, সেই হোম ফুডটার মধ্যেই যেন ও সীমাবদ্ধ থাকে। মানে রাইস, চিকেন, ফিশ অ্যান্ড ভেজিটেবলস, ব্যাস এই কটাই যেন ওর চলতে থাকেন। তার সাথে কবে কিছু কিছু কাট দিতে পারেন, আর কিছু কিন্তু ওকে কখনোই কোনো মানে সারা জীবনেও দেবেন না, ঠিক আছে? এটা বলে থাকি। আর রুটি আপনি অ্যাভয়েড করবেন, রুটি কখনোই দেবেন না। রুটি কিন্তু ওদের পক্ষে অতটা ভালো নয়, কিন্তু ওদের ডাইজেশনও অতটা ভালো হয় না। অনেক সময় স্কিনে অনেক প্রবলেম, বা আপনার কোটের সমস্যা দেখা যায়, অনেক সময় লোম ওঠে, ঠিক আছে? তো রুটি আপনারা না অ্যাভয়েড করাটাই বেটার। ভাত দেবেন, ভাত খুবই ভালো। এমনিতে ওদেরকে বাল্কি বা একটু ফ্যাটি, মানে শরীরের জন্য মানে খুবই মানে হেলদি হবে আর কি দেখতে। তো যারা একটু রোগা, যেসব ব্রিড হয়ে থাকে, তাদেরকে আপনি যদি ভাত দেন, তাহলে দেখবেন একটু বাল্কি চেহারা হয়ে গেছে। যাই হোক, বেশি ভিডিওটা বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা দেখুন, অনেক কিছু ইনফরমেশন আজকে পাবেন, তার জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওটা আজকে করছি অ্যান্ড শেয়ার করছি, ঠিক আছে? আমি এবারে এই ভিডিওটার কনক্লুশনে চলে আসি। অনেককে আপনাদের কনফিউশন হতে পারে, তো আমি একটু সাজিয়ে গুছিয়ে লাস্টে বলে দিই আপনাদেরকে। তো ফার্স্ট হচ্ছে কি, যখন নিয়ে এলেন ওকে, ফার্স্ট আপনি কি দেবেন, চামোলেগ বা পাপ স্টার্ট এগুলো দিচ্ছেন। 3 মাস, মোটামুটি 55 দিন বয়সের পর থেকে আপনি আস্তে আস্তে ডগ ফুড দিলেন তাকে, যেটা দেবেন একটাই, ঠিক আছে? ডগ ফুড দিতে দিতে আস্তে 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 মোটামুটি যখন আপনার 60 দিন, 70 দিন বা বয়স হয়ে গেল, 60-70 দিন বয়স হয়ে গেলে আপনি কি করবেন, এই ডগ ফুডে পুরোপুরি কনভার্ট করে দিন। তখন ওকে যে স্যাম্বলিক বা হচ্ছে পাস্টার দিচ্ছেন, সেটাকে বন্ধ করে দিন। অ্যান্ড তারপরে ওইটাকে মোটামুটি 3 মাস বয়স অবধি পুরোপুরি ডগ ফুডে রাখুন। 3 মাস বয়স হয়ে গেলে ডগ ফুডের সাথে আস্তে আস্তে আপনি হোম ফুড আস্তে আস্তে ওর সাথে অ্যাড করতে থাকুন, ঠিক আছে? যদি 3-4 বার খাবার দিচ্ছেন, 2 বার আপনি হোম ফুড আর 2 বার আপনি ডগ ফুড দিন, ঠিক আছে? অ্যান্ড এটা কন্টিনিউ চলুক, অ্যান্ড এটা চলতে আপনার মোটামুটি 1 বছর বয়স অবধি আপনি এভাবে ডগ ফুড দিচ্ছেন আর হোম ফুড দিচ্ছেন, এই কম্বিনেশনে আপনি খাবার প্রোভাইড করবেন ওকে, ঠিক আছে? 6 মাস বয়স হয়ে গেলে কখন কি কবে কতবার খেতে দিতে হয়, এটা অলরেডি আমি ভিডিও করেছি, তো আবার এগেন বলছি না। তো 6 মাস বয়সের পর থেকে আপনি দিনে 3 বারও খাবার দিতে পারেন ওকে। দিলে সকালে ব্রেকফাস্টে ডগ ফুড দিলেন, 2 বার হোম ফুড দিলেন, এভাবে চলতে থাকলো। অ্যান্ড অবশ্যই আমি বলে রাখি, 8 মাস থেকে 1 বছর বয়সটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময় কিন্তু ওদের গ্রোথটা হয়, অ্যান্ড এরপরে কিন্তু ওদের গ্রোথ স্টপ হয়ে যায়। তো এই টাইমে কিন্তু আপনাদেরকে ভালো ফুড ওকে প্রোভাইড করতে হবে সারা জীবনের জন্য, যাতে ওদের শরীর কিন্তু কোনো রকমভাবে এফেক্টেড না হয় পরবর্তীকালে, আর ওর গ্রোথটাও খুব ভালো হয়, খুব হেলদি হয়, ঠিক আছে? তো তার জন্য আমি বলবো এই টাইমটা ভালো মতো খাবার ওকে প্রোভাইড করুন। অ্যান্ড যে একটা ভালো ব্র্যান্ড আপনি ডগ ফুডে চুজ করবেন, প্রথম থেকেই চেঞ্জ করবেন না, এটা এগেন বলে দিই। অ্যান্ড এইভাবেই আপনি কন্টিনিউ করতে থাকুন, ঠিক আছে? এবং 1 বছর বয়স হয়ে গেলে তাকে ডগ ফুড আপনি একদম স্টপও করে দিতে পারেন, আর হোম ফুডে টোটালি রাখতে পারেন। কারণ 1 বছর বয়সের পর থেকে দিনে 2 বার দিতে পারেন, বা 1 বারও দিতে পারেন। আমি বলবো 2 বারই দেবেন, সকালে 1 বার, রাতে 1 বার, ঠিক আছে? তাহলে ভালো থাকে, কারণ 1 বার খেলে অনেক সময় স্টোমাক এমটি হয়ে গেলে, আমি বলেইছি আপনাদেরকে যে বমি করে ওরা, তো সেই সমস্যাটা আপনাদের হবে না। তো তার জন্য আপনি দিনে কিন্তু
দুবার কিন্তু খাবার দিতে পারেন। এবারে মাঝে, মাঝে আমি আপনাদেরকে বলি আপনি বিস্কিট কিছু দিতে পারেন। আমি বলব মার্কেটে যেসব বিস্কিট ওদের ট্রিট দেওয়ার জন্য ওইসব না কিনে প্লেন মেরি বিস্কুট বা থিন অ্যারারুট যে বিস্কুট হয়ে থাকে সেটা আপনি দিতে পারেন ওকে, কোনো অসুবিধা নেই। সেটা আপনি সকালে দিলেন ১ টা বা বিকেলে দিলেন ২ টো, ঠিক আছে? এইভাবে মাঝে, মাঝে কিন্তু বিস্কিটটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে? কিন্তু অন্যান্য যেসব বিস্কিট আছে মার্কেটে ওইসব কিন্তু দেবেন না ওকে কোনো। ঠিক আছে? আর এমনি নরমালি ওদের ট্রিটের জন্য যেসব বোনস হয়ে থাকে ওইগুলো কিন্তু আপনারা প্রোভাইড করতে পারেন। ঠিক আছে? তো এখন তো বললাম, এতদূর বললাম আমি যে কি কি খাওয়ানো উচিত, ঠিক আছে, কি কি খাওয়াবেন ওকে। তো এবারে বলি যে কোনগুলো খাবার ওদের দেওয়া উচিত নয়। ঠিক আছে, ছোট বয়স থেকে একদম বড় বয়স অবধি কি কি খাবার ওদেরকে দেবেন না। তো প্রথমত বলি যে ফার্স্ট হচ্ছে স্যারালাক যেটা দিচ্ছেন তার বদলে কখনোই অনেকে ভুল করে থাকেন যে গরুর দুধ। দুধ কখনো ওদেরকে দেবেন না, ঠিক আছে? দুধ কিন্তু প্রচণ্ড পরিমাণে ওদের ক্ষতি করে। কারণ ওদের ডাইজেশনের প্রবলেম হয়ে যায়, পটি দেখবেন লুজ, বমি এইসব হতে পারে, কারণ ডাইজেস্ট করতে পারে না। ঠিক আছে? তো দুধ কখনোই দেবেন না। সেকেন্ড হচ্ছে চকলেট দেবেন না একদম, চকলেট ওদের পক্ষে বিষ একদম। ঠিক আছে? তো চকলেট কোনো মতেই চকলেট জাতীয় কোনো খাবার বা চকলেট কিচ্ছু দেবেন না ওদেরকে। কোনো ফ্রাইড ফুড, ঠিক আছে, যেমন মাছ ভাজা বা কোনো নর্মাল যে ফ্রাইড হয়ে থাকে আলু ভাজা বা যে কোনো ফ্রাই করা কিচ্ছু দেবেন না, সবই বয়েল। ঠিক আছে? যেখানে কোনো নুন থাকবে না, কোনো চিনি থাকবে না, কিছু না, শুধুমাত্র হলুদ দিতে পারেন অল্প। থার্ড হচ্ছে এই ফ্রাইডের মধ্যে বা বাইরের যেসব ফুড হয়ে থাকে সেসবগুলো আপনার ধরুন চিপস হলো, চিড়ে ভাজা, মুড়ি টুড়ি কিচ্ছু দেবেন না। ঠিক আছে? শুধুমাত্র যে খাবারগুলো বললাম সেগুলো একমাত্র ওকে দেবেন। ঠিক আছে? বাড়ি তো আমরা যেগুলো খাই ডাল ভাত, ঠিক আছে, ডাল কখনো দেবেন না। বা যেসব সবজি হোক সেগুলো রান্না করে আমরা খাই সেভাবে কিচ্ছু দেবেন না। যেসব সবজিগুলোর নাম করলাম সেগুলো একমাত্র দেবেন, আদারওয়াইজ অন্য কিছু কিন্তু সবজি আপনারা ওকে দেবেন না, যেমন বেগুন হলো বা মূলো হলো, ঠিক আছে, এইসব কোনো খাবার কিন্তু ওদেরকে দেবেন না। যেসব খাবারগুলো বললাম শুধুমাত্র সেগুলো একমাত্র প্রোভাইড করবেন। ঠিক আছে? নেক্সট হলো ডিম ওদেরকে দেবেন না। ঠিক আছে? ডিমে ওদের অ্যালার্জি হয়ে থাকে আর ডাইজেশনের প্রবলেম হয়ে থাকে, বা পরবর্তীকালে আর্থ্রাইটিস জাতীয় বা বাতের সমস্যাও কিন্তু ওদের দেখা যেতে পারে। তো ডিমটা অ্যাভয়েড করাই ভালো। তারপরে বলছি যেটা, কোনো সাইট্রাস জাতীয় বা টক জাতীয় খাবার কিন্তু ওদেরকে দেবেন না। দইটা দিতে পারেন, টক দই যেটা, সেটা নর্মাল করে, বা বেশি টকে গেলেও কিন্তু ওদেরকে দেওয়া উচিত নয়। লেবু বা এই জাতীয় কোনো খাবার কিন্তু ওদেরকে প্রোভাইড করবেন না। ঠিক আছে? যেটা ওদেরকে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করবে। ফলের মধ্যে আপনারা যদি দেন তাহলে আপেল ফার্স্ট যখন ছোট থাকবে তখন বয়েল করে দিতে পারেন, বড় হলে একটু গোটাও দিতে পারেন। আপেল খেতে পারে বীজ ছাড়া, কলা দিতে পারেন, তরমুজ দিতে পারেন, পাকা পেঁপে দিতে পারেন। তারপরে আপনারা উম, তো এইগুলোই মোটামুটি দিতে পারেন, শাকালু দিতে পারেন। ঠিক আছে? শাকালু, আঙুর দেবেন না। ঠিক আছে? তো এইসব খাবারগুলো ওদের মানে ফলের মধ্যে কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পেয়ারা দেবেন না। ঠিক আছে? পেয়ারাতে বীজ আছে। তো আরও যদি কিছু মনে পড়ে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে বলে দেবো যে এটা দেওয়া উচিত কি উচিত নয়। ঠিক আছে? আর নর্মালি ভাতের মধ্যে শুধুমাত্র ব্রাউন রাইস দিতে পারেন, বা নর্মাল যে রাইস সেটা দিলেও কোনো ক্ষতি নেই, সেটা কিন্তু আপনারা দিতে পারেন। আর রুটি বলেই দিলাম আপনাদেরকে যে রুটি আপনারা ওদেরকে ওকে দেবেন না। ভাত দেবেন, ভাত কিন্তু ভালো মতো ডাইজেস্ট হয়ে যায় ওদের, আর খুবই ভালো ওদের জন্য। তো রুটি কখনোই দেবেন না, মুড়ি দেবেন না। ঠিক আছে? তারপর মিষ্টি, মার্কেট থেকে বিভিন্ন মিষ্টি, রসগোল্লা এই জাতীয় কোনো মিষ্টিই দেবেন না, চিনিও দেবেন না। ঠিক আছে? খাবারে ওদের কোনো মিষ্টি যাতে না থাকে। নুন তো দেওয়াই যায় না, আগেও বললাম। সামুদ্রিক মাছ দেবেন না। ঠিক আছে? আর তাছাড়াও আরও আপনার অনেক ফুডই হয়ে থাকে যেটা আমার এখন আপাতত মাথায় আসছে না। আপনারা জিজ্ঞেস করলে আমি অবশ্যই কমেন্ট করলে আমি জানিয়ে দেবো যে এগুলো আপনারা দেবেন কি দেবেন না। ঠিক আছে? মোটামুটি বুঝতে পারলেন, আমি একটা খাবারে আপনাদেরকে মোটামুটি একটা চার্ট বলে দিলাম। এই খাবারগুলি আপনারা প্রোভাইড করবেন, সারা জীবন এটাই খাওয়াবেন, কোনো চেঞ্জেস করবেন না। মাঝে মাঝে আপনি ওই বিস্কিট দিতে পারেন, ওই যে থিন বা মেরি বিস্কিট। ঠিক আছে? আর ফলের মধ্যে যে বললাম, কলা দিতে পারেন, পাকা পেঁপে, তরমুজ। ঠিক আছে? গরমের টাইমে তরমুজ খুবই ভালো। আপেল, তো এইগুলো দেবেন। ঠিক আছে? এছাড়াও আর কোনো ফল বা কিছু কিন্তু আপনার ওকে প্রোভাইড করবেন না। ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমার হচ্ছে আজকের ডায়েট চার্ট। তো বুঝতে পারলেন মোটামুটি যেটা আপনাদেরকে বললাম। মেবি আপনাদের কিছু ডাউটস আমি ক্লিয়ার করতে পেরেছি, বা পুরোপুরি ডাউটস ক্লিয়ার হয়ে যেতে পারে। যদি তাও কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদেরকে পার্সোনালি রিপ্লাই দেবো, অ্যান্ড আপনাদের ডাউটস আমি অবশ্যই ক্লিয়ার করব। ঠিক আছে ফ্রেন্ডস, চলো আজকের ভিডিও এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে ইনফরমেশনটা, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটিকে। আজকের ভিডিও এত দূরই। গুড নাইট সকলকে, টাটা।